হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার গ্লো। আর আমি সঙ্গীতা। বন্ধুরা, আমার আজকের আলোচনার বিষয়টা হচ্ছে আমরা কিভাবে নিজেদের বয়সটাকে ধরে রাখতে পারবো। এমন একটি উপাদান আমি তোমাদেরকে বলবো, যা মাত্র দুবার ব্যবহার করলেই তোমরা নিজেদের তফাৎটা দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, এমন কি জিনিস, সেটা হচ্ছে এসেন্সিয়ালস ল্যাভেন্ডার অয়েল। হ্যাঁ, এমন অনেক এসেন্সিয়ালস অয়েল আছে যা আমরা ব্যবহার করলে আমাদের স্কিনের জন্য খুব উপকার। তেমনই একটা হচ্ছে ল্যাভেন্ডার অয়েল। হ্যাঁ বন্ধুরা, ল্যাভেন্ডার অয়েল। এবার তোমরা বলবে ল্যাভেন্ডার অয়েল কী বা কোথা থেকে পাবো, এবং ল্যাভেন্ডার অয়েল মাখলে আমাদের স্কিনের জন্য কী কী উপকার। তবে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটাকে কেউ নতুন দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে আরও এগিয়ে নিয়ে চলো, এবং আমি তোমাদের অনেক স্কিন, ত্বক, চুল, স্বাস্থ্য যাই বলো না কেন, সুস্থ থাকতে অনেক তোমাদেরকে আমি ভিডিও দেবো। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়া যায়। বন্ধুরা, এসেন্সিয়ালস অয়েলের মধ্যে ল্যাভেন্ডার অয়েল আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ল্যাভেন্ডার হলো ল্যাভেন্ডার গাছের থেকে নেওয়া হয়, যে ল্যাভেন্ডার ফুল থেকে। দেখবে ল্যাভেন্ডার ফুল, তোমরা সার্চ করে দেখবে ল্যাভেন্ডার ফুল বেগুনি বেগুনি রঙের হয়। ওই ল্যাভেন্ডার ফুল থেকেই এই তেল নির্যাস করা হয়। হ্যাঁ বন্ধুরা, এটি ত্বকের জন্য দারুণ উপকার। তোমরা এটা কোথায় পাবে এবং কিভাবে কিনবে আমি সেটুকুও বলে দেবো। তোমরা যদি ত্বকে লাগাও, আমি তো বলবো দুবার অ্যাপ্লাই করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে ত্বকের তফাৎ। হ্যাঁ বন্ধুরা, এতটাই ভালো এই তেলটা ব্যবহার করলে তোমাদের ত্বকের বলিরেখা কমে যাবে। হ্যাঁ বন্ধুরা, চোখের তলায় কালি পড়া, এই যে এইসব জায়গায় কুঁচকে যাওয়া, বলিরেখা কমে যাবে এবং অ্যাকনি দূর হয়ে যাবে। একদম অ্যাকনি দূর হয়ে যাবে। এমনকি অ্যাকনিটা যে রিটার্ন হবে সেইটারও সম্ভাবনা কমিয়ে দেবে এই ল্যাভেন্ডার অয়েল। এছাড়াও দেখবে অনেকের মুখে এখন গরম পড়েছে, অনেকের মুখের মধ্যে র্যাশ হবে, অ্যালার্জি হবে, এবং স্কিনের মধ্যে রোদ্রে বেলে স্কিনের মধ্যে লাল লাল দাগ হয়ে যায়, ছোপ ছোপ দাগ হয়ে যায়, সেটাকেও কমিয়ে দেয় এই ল্যাভেন্ডার অয়েল। হ্যাঁ বন্ধুরা, কীভাবে মাখবে? 2 ফোঁটা নারকেল তেল বা 2 ফোঁটা অলিভ অয়েল, মুখে তো বেশি লাগে না, যতটুকু পরিমাণে অলিভ অয়েল ও নারকেল তেল তুমি মুখের মধ্যে লাগালে, তার মধ্যে 2 ফোঁটা ল্যাভেন্ডার অয়েল লাগাও। লাগিয়ে ভালো মতন হালকা হাতে মাসাজ করো, দেখবে তোমরা দারুণ ফল পাবে। এছাড়াও ল্যাভেন্ডার অয়েল আর টি ট্রি অয়েল আর নারকেল তেল তিনটেকে একসঙ্গে ব্যবহার করতে পারো স্কিনের জন্য। তো যাদের স্কিনের মধ্যে প্রচণ্ড লাল লাল অ্যালার্জির প্রবলেম হয়, দেখবে এই গরমের দিনে অনেকেই মুখে অনেক প্রোডাক্ট লাগাতে পারো না, সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা যদি ল্যাভেন্ডার অয়েল লাগাও, তোমাদের স্কিন প্রবলেম, তোমাদের স্কিনের র্যাশেস, ল্যাভেন্ডার অয়েল মাখলে মুখের কোনো সাইড এফেক্ট হবে না। উল্টে তোমাদের ত্বকের যত্নের জন্য ল্যাভেন্ডার অয়েল দারুণ উপকার। এমন চোখের তলায় কালি, অ্যাকনি, ব্রণের দাগ সমস্ত কিছু দূর করে দেবে। এছাড়াও যাদের স্কিনের ক্ষতর সমস্যা থাকে, হ্যাঁ বন্ধুরা, ল্যাভেন্ডার অয়েল গবেষণা করেও দেখা গেছে ল্যাভেন্ডার অয়েল কিন্তু ক্ষত সারাতে খুব ভালো উপকার করে। যে কোনো মুখের প্রবলেমে ল্যাভেন্ডার অয়েল লাগাতে পারো। ল্যাভেন্ডার অয়েলের মধ্যে এতটা পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের বয়সের ছাপটাকে রোধ করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এটা তুমি যদি নিয়মিত ব্যবহার করো, তুমি দেখবে একটা দারুণ রেজাল্ট পাবে। হ্যাঁ বন্ধুরা, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এটা কিন্তু ত্বকের বলিরেখা কমাতে খুব ভালোভাবে সাহায্য করে। এছাড়াও যেহেতু এটার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি থাকে, সেই কারণে ত্বকের যাবতীয় চুলকানি, লাল ভাব, অ্যালার্জি, তুমি যাই বলো না কেন, সমস্ত দূর হয়ে যাবে। এছাড়া অনেকে ভয় পায় এইসব এসেন্সিয়াল অয়েল মুখে লাগালে স্কিনের ক্ষতি হবে না, একদম ক্ষতি হবে না। তোমরা ল্যাভেন্ডার অয়েল লাগিয়ে দেখো, এটা অনলাইনে কিনতে পাওয়া যায়। এছাড়া এখন বর্তমানে বিভিন্ন বড় বড় যে কসমেটিক্সের দোকান আছে, সেগুলোতেও পাওয়া যাবে। আমি বলবো অন্যান্য এসেন্সিয়াল অয়েলের থেকে ল্যাভেন্ডার অয়েলের দামটা অনেকটাই কম। তোমরা একবার ব্যবহার করে দেখো ল্যাভেন্ডার অয়েল, তোমরা দারুণ উপকার পাবে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র বলবো না বলিরেখা কমাবে, অ্যাকনি কমিয়ে দেবে, এইসব না, তোমাদের স্কিনের মধ্যে ভেতর থেকে একটা ম্যানেজেবল গ্লো আসবে। হ্যাঁ বন্ধুরা, একদম একদম গ্লো আসবে। আমি তোমাদেরকে যে ছোটো ছোটো টিপস দিচ্ছি, আমার টিপসগুলো ফলো করো, তোমরা দারুণ দারুণ উপকার পাবে। হ্যাঁ বন্ধুরা, আমি যেগুলো বলছি তোমরা প্লিজ এগুলোকে একটু শেয়ার করে দিও। হ্যাঁ, দেখবে তোমরা দারুণ ফল পাবে। ল্যাভেন্ডার অয়েল যারা এখনও পর্যন্ত ল্যাভেন্ডার অয়েলের সম্পর্কে জানো না, তোমরা একটা মাত্র কিনে ব্যবহার করে দেখো, তোমাদের স্কিনে কোনো রকম প্রবলেম থাকবে না। ল্যাভেন্ডার অয়েল ক্ষত থেকে, চুলকানি থেকে সমস্ত কিছু সারাতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, দারুণ দারুণ উপকার পাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার আরও ভিডিওর আপডেট পাওয়ার জন্য
পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। থ্যাংক ইউ।